সময় সময় স্পেসে এমন কিছু ঘটনা ঘটে যায় যার ব্যাখ্যা সায়েন্টিস্টরাও দিতে পারে না। এক কথায় বলতে গেলে স্পেস এমন এক স্থান যেখানে প্রতি পদে রহস্যের জাল বিছানো। এমনিতে পৃথিবীতে এমন সব ঘটনা ঘটে যায় যার উত্তর আজও অজানা রয়ে যায়। তাহলে ভাবুন তো, আমাদের এই অসীম ব্রহ্মাণ্ডে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কত কিছুই না ঘটছে। আজকের ভিডিওতে স্পেসে ক্যাপচার হওয়া এমন কিছু রহস্যময় ঘটনা এবং স্পেসে ক্যাপচার হওয়া এমন কিছু মিস্টিরিয়াস সাউন্ড শোনাবো যে রহস্যের সমাধান আজও কেউ করতে পারেনি। দেখুন তো এদের মধ্যে কোনো মিস্ট্রি আপনি সলভ করতে পারেন কি না। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল মিস্টিরিয়াস এপিসোড বাংলা। 28 নভেম্বর 1961 সালে এমন কিছু ঘটনা ঘটে যা আজও আমাদের জন্য এক মিস্ট্রি হয়েই রয়ে গেছে। যখন দুই ইটালিয়ান ব্রাদার স্পেস অবজারভেটরি থেকে খুবই অদ্ভুত সাউন্ড রেকর্ড করেছিল, আর এই অডিওতে এক মহিলা স্পেস থেকে কিছু বলতে চাইছিল। এই দুই ভাইয়ের মতে সেই মহিলা বলতে চাইছিল হট হট অক্সিজেন অক্সিজেন। প্রথমে তারা ভেবেছিল এটি কোনো এয়ারক্রাফট এমার্জেন্সি, যার জন্য নাসা এবং অন্যান্য স্পেস এজেন্সিকে তারা এই বিষয়ে ইনফর্ম করে দেয়। কিন্তু অবাক করেছিল তখন যখন নাসা এবং অন্যান্য স্পেস এজেন্সি বলে 1961-তে আমরা কোনো ওম্যান অ্যাস্ট্রোনমারকে স্পেসে পাঠাইনি। তাহলে এই সাউন্ড কার ছিল? এটি আজও একটি মিষ্টি হয়েই রয়ে গেছে, আর এটি হলো সেই মহিলার রিয়েল রেকর্ডিং সাউন্ড যা স্পেস থেকে আসছিল। সেপ্টেম্বর 1977 ভয়েজার 1, যে এখনো পর্যন্ত স্পেসের সবচেয়ে দূর ট্রাভেল করা স্পেসক্রাফট, যখন এই স্পেসক্রাফট আমাদের সোলার সিস্টেমকে ক্রস করে তখন আমাদের সোলার সিস্টেমের বাইরে থেকে একটি অদ্ভুত হাম সাউন্ড ক্যাপচার করে। সায়েন্টিস্টরা দাবি করে এই সাউন্ড প্লাজমা অর্থাৎ আয়োনাইজড পার্টিকেলের জন্য তৈরি হয়, কিন্তু এটি কতটা সত্যি তা আজও অজানা। আর এটি হলো সেই আসল সাউন্ড যা ভয়েজার 1 আমাদের সোলার সিস্টেমের বাইরে থেকে রেকর্ড করেছিল। দ্য মিস্ট্রি অফ 234 ব্লিঙ্কিং স্টার্স। 2016-তে ক্যানাডিয়ান অ্যাস্ট্রোনমাররা আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়েতে কিছু ভয়ানক দেখে। তারা দেখে 234টি তারা একসাথে একই সময় সেম রেটে ব্লিঙ্ক করছিল। সায়েন্টিস্টরা এটা দেখে অবাক হয়ে গিয়েছিল, কারণ এমনটি হওয়া আমাদের স্পেসে প্রায় ইম্পসিবল। এতগুলি স্টার্স একই সাথে একইভাবে সেম পজিশনে সেম রেটে ব্লিঙ্ক করা কোনো সাধারণ বিষয় ছিল না। তাই আজও 234টি ব্লিঙ্কিং স্টারের মিস্ট্রি আনসলভড হয়েই রয়ে গেছে। অনেকে মনে করেন এটি কোনো এলিয়ান সিভিলাইজেশনের দ্বারা পাঠানো কোনো সিগন্যালস, যারা দূর স্পেস থেকে নিজেদের অস্তিত্বের কথা মানবজাতিকে জানান দিতে চাইছে। নাম্বার 4, দ্য সাউন্ড অফ ব্ল্যাক হোল। আমরা ব্ল্যাক হোলের ইমেজ 2018-তে প্রথমবার দেখেছিলাম, কিন্তু 2003-এ MIT-র এডওয়ার্ড মর্গান এক্স রে অবজারভেটরির মাধ্যমে ব্ল্যাক হোলের এক্স রে সিগন্যালকে অডিও ফর্মে কনভার্ট করে, যা শুনতে ঠিক এই রকম ছিল। এর থেকে বোঝা যায় ব্ল্যাক হোলের ছবি দেখার পূর্বেই আমরা ব্ল্যাক হোলের সাউন্ড শুনেছিলাম। নাম্বার 4, লিনিয়ার বাস্ট। 2007-এ সায়েন্টিস্টের একটি গ্রুপ গত 6 বছরের স্পেস ডাটা রেকর্ডকে ডিপলি স্টাডি করছিল, যার পর তারা এক অবাক করা রেজাল্ট পায়। তারা দেখে রেডিও ওয়েভের ছোট ছোট বাস্ট কন্টিনিউয়াসলি একটি নির্দিষ্ট স্থান থেকে আসছিল, আর এই সিগন্যালস আমাদের পৃথিবী থেকে 5 বিলিয়ন লাইট ইয়ার্স দূর থেকে আসছিল। যার মানে এই রেডিও ওয়েভস আমাদের পৃথিবীর জন্মের অনেক আগেই ছাড়া হয়েছিল, যাকে আমরা এখন রিসিভ করছি। কিন্তু এই বিষয়ে সবচেয়ে অবাক করার বিষয় ছিল এই রেডিও ওয়েভস স্পেসের যে স্থান থেকে আসছিল সেই স্থানে না কোনো প্ল্যানেট আছে
আর না কোনো স্টার্স। এই স্থান একদমই খালি ছিল, যাকে স্পেসের ভাষায় ভয়েড বলা হয়। এখনো পর্যন্ত সায়েন্টিস্টরা এটা জানতে পারেনি কোনো একটি খালি স্থান থেকে কেমনভাবে রেডিও ওয়েভ সৃষ্টি হতে পারে, যা এখনো পর্যন্ত পৃথিবীবাসীর জন্য সবচেয়ে বড় মিস্ট্রি হয়েই রয়ে গেছে। 2002-এ নাসার ক্যাসিনি স্পেসক্রাফট একটি মিশনের সময় স্যাটার্নের কাছ থেকে পাস করছিল। ঠিক তখন স্যাটার্নের কাছ থেকে একটি অদ্ভুত সাউন্ড রেকর্ড করেছিল। সায়েন্টিস্টরা মনে করে এই অদ্ভুত সাউন্ড স্যাটার্ন প্ল্যানেটের ম্যাগনেটিক ফিল্ডের জন্য তৈরি হচ্ছিল, কিন্তু এটি কতটা সত্যি তা আজও অজানা হয়েই রয়ে গেছে। আর এটি হলো সেই মিস্টিরিয়াস সাউন্ড যাকে ক্যাসিনি স্পেসক্রাফট রেকর্ড করেছিল। দ্য বাও সিগন্যাল। 1977-এ ওহাইও স্টেট ইউনিভার্সিটিতে থাকা রেডিও টেলিস্কোপ এমন এক সিগন্যাল ক্যাচ করে যা সকল অ্যাস্ট্রোনমারকে অবাক করেছিল। এই সিগন্যাল সেগিটেরিয়াস কনস্টেলেশন থেকে আসছিল। আর এই সিগন্যালের সবচেয়ে অবাক করার বিষয় ছিল এই সিগন্যাল প্রাকৃতিকভাবে সৃষ্টি হতে পারে না, একে শুধুমাত্র আর্টিফিশিয়ালি বানানো সম্ভব। আর এর থেকে আভাস পাওয়া যায় এই সিগন্যাল কোনো এলিয়ান সভ্যতার দ্বারা পাঠানো হয়েছিল। যে অ্যাস্ট্রোনমাররা এই সিগন্যালকে ডিটেক্ট করেছিল সেই অ্যাস্ট্রোনমার রিসার্চ পেপার সাইডে বাও লিখে দিয়েছিল। সেই কারণে এই সিগন্যালের নাম বাও সিগন্যাল রাখা হয়েছিল। আর এই বাও সিগন্যালকে পুরো হিউম্যান হিস্ট্রিতে সবচেয়ে মিস্টিরিয়াস সিগন্যাল মানা হয়। সাউন্ডটি ঠিক এই রকম ছিল। ব্ল্যাক হোল কলিশন সাউন্ড। ব্ল্যাক হোলের সাউন্ড কেমন হয় তা পূর্বেই আমি জানিয়েছি, কিন্তু যখন দুটি ব্ল্যাক হোল একে অপরকে হিট করে তখন কীরকম ভয়ঙ্কর সাউন্ড ক্রিয়েট হয় শুনলে আপনারা অবাক হবেন। এই হলো দুটি ব্ল্যাক হোল কলিশনের অরিজিনাল রেকর্ডেড সাউন্ড। একটু আগেই আপনাদেরকে স্যাটার্ন প্ল্যানেটের সাউন্ড শুনিয়েছি। এবার শুনবো স্যাটার্ন প্ল্যানেটের মধ্যে থাকা সেই অদ্ভুত রিংয়ের মধ্যে ঘর্ষণের ফলে সৃষ্টি হওয়া সাউন্ড, যা খুবই মিস্টিরিয়াস। দ্য সাউন্ড অফ কমেট। কমেট, যা নাম শুনলে খুবই সাধারণ বলে মনে হয়, কারণ আমরা প্রত্যেকেই কমেট অর্থাৎ ধূমকেতুর সাথে কম বেশি পরিচিত। কিন্তু আপনারা কখনো কমেটের সাউন্ড শুনেছেন? এমন বহু জিনিস ইউনিভার্সে রয়েছে যা আজও আমাদের কাছে অজানা। এই জন্য বলা হয় আমরা এবং আমাদের সায়েন্টিস্টরা এখনো পর্যন্ত যা জানতে পেরেছে তা পুরো ইউনিভার্সের মাত্র 0.25%, আর ম্যাক্সিমাম 2% ডিসকভার করা সম্ভব। এর একটাই কারণ মহাবিশ্বের আকার। আমাদের ইউনিভার্স এত বড় এবং এখানে এমন বহু জিনিস সেকেন্ডের চেয়েও কম সময়ে তৈরি হচ্ছে, আবার তা নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য এই সকল জিনিস আজও আনসলভড মিস্ট্রি রূপেই রয়ে গেছে, যাদেরকে আমরা হয়তো কখনোই জানতে পারবো না। যাই হোক, আজকের এই সাউন্ডগুলির মধ্যে কোনটি সবচেয়ে বেশি অদ্ভুত বলে মনে হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন।